হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নেহাস ব্লগে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমার ফ্রিজটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো বেহাল হয়ে রয়েছে। তো তোমাদের আজকে এই টপিকেই দেখাবো যে ফ্রিজটা কিভাবে পরিষ্কার করবে তোমরা। অনেকে অনেক কিছু দিয়েই করে, তবে সেই পদ্ধতিগুলো কিন্তু এক একটা ঠিক নয়। সো তোমরা যেটা পরিষ্কার করবে সেটা হচ্ছে উষ্ণ গরম জল নয়, একদমই গরম জল নেবে, ঠান্ডা জল আর গরম জল মিশাবে, আগে হাত ছোঁয়া মতো করবে যাতে তোমরা ভিজাতে পারো ন্যাকড়াটা। তো সেইভাবে দিয়ে তোমরা হচ্ছে খাবার সোডা দেবে, 2 চামচ মতো খাবার সোডা দিয়ে দেবে, 4 চামচের যে চামচগুলো হয়, আর একটা লেবু দিয়ে দেবে। দেখো আমি এখানে দিয়েই দিচ্ছি। দিয়ে একদম পুরো আমার একটা স্পঞ্জ রয়েছে ফ্রিজ পরিষ্কার করা, তোমরা কেউ না থাকলে সুতির কাপড় দিয়েও করতে পারো। তো আমি স্পঞ্জ দিয়েই করে আগে আমি ফ্রিজটাকে পুরো পরিষ্কার করে নেব। তো তোমরা দেখতে থাকো। আমি হচ্ছে ভিজে স্পঞ্জ দিয়ে মোছার পর একটা শুকনো কাপড় নিয়ে আবার ওই ভিজে জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি।
গেছে। কারো ঘরে এরকম যদি খারাপ ব্রাশ থাকে বা ভালো ব্রাশও কিনে রাখতে পারো ফ্রিজ পরিষ্কারের জন্য, তো ওই জলেতে চুবিয়ে ফ্রিজের এই রাবার জায়গাগুলোই এরকমভাবে পরিষ্কার করবে। দেখতেই পাচ্ছ তোমরা কত করে ময়লা বেরোচ্ছে এখান থেকে। তো এই ব্রাশ দিয়ে এই জায়গাগুলো তোমরা এইভাবে পরিষ্কার করে নেবে। ফ্রিজ তো আমার একেবারে ভালো করে মোছা হয়ে গেছে। তো আরও একটা এরকম পুরো একদম নরম সুতির কাপড়, একটু এতে নারকেল তেল দিয়েছিলাম। আমার শাশুড়ি পাঠিয়েছিল একেবারে খাঁটি ভাঙানো নারকেল তেল। তো সেই নারকেল তেল মানে ভালো মতোই অনেকটা নিয়ে ওই ফ্রিজের উপরগুলো মুছে দিচ্ছি। তো এতে কি হয় না, নারকেল তেল দিয়ে যখন উপরটা পরিষ্কার করবে সেই নতুনের মতো সেই গ্লেজটা থেকেই যাবে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম আগের মতোই চকচক করছে। তো ফ্রিজটা ঠিক এরমভাবেই তোমরা পরিষ্কার করবে। বাড়িটাতে যদি কিছু আঠালো চিটচিটে কিছু লেগেও থাকে সেক্ষেত্রে তোমরা একটু শ্যাম্পু দিয়েও পরিষ্কার করতে পারো। অবশ্যই সেটা সুতির কাপড় ছাড়া আর অন্য কিছুই নয়। তো এরকম উপরটা তোমরা করে নেবে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ফ্রিজ একেবারে পুরো পরিষ্কার হয়ে গেছে, নিট অ্যান্ড ক্লিন। তো এইভাবেই তোমরা ফ্রিজটা পরিষ্কার করে নেবে। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো। তো যেহেতু আমি এটা নতুন, তো তোমরা একটু সাজেস্ট করো আমাকে যে তোমরা কী ভিডিও দেখতে চাইছো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ডু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো ভিডিও তো বানাচ্ছি, দেখছি কোনো সাবস্ক্রাইবই বাড়ছে না, ভিউজ বাড়ছে না। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে আবার পরের কোনো ব্লগে। গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।